হ্যালো, আসসালামু আলাইকুম। পাখিগুলোর জন্য নতুন একটা খাবার আনছি। এটা হচ্ছে মিনারেল ব্লক। তো আজকে এটা পাখিগুলাকে দিব। প্রতি প্যাকেটে 2 পিস করে থাকে, আর আমি এই 2 পিসকে 4 পিস করে দিব। 1 পিস করে দিলে আর কি ওরা নষ্ট করে বেশি। এভাবে ছুরি দিয়ে কেটে তারপর এখন শুধু এইভাবে, অনেক শক্ত ছিল, সবগুলাই কেটে নিছি। এখন একটা একটা করে সব কটাতে দিয়ে দিব।